কি বানিয়েছিস? মাছের কি মাছের কি? মাছের লাখার ঘর। হ্যাঁ, কয় দেখি লিয়ায়, এই দেখা। কয় রাখ দেখি। বাহ, খুব সুন্দর তো। এটা এটা কি? এটা এইটা হুম এটা না, এটা এটা কি? এটা মা? না, এটা পাপা, এটা মা। মা এত বড় মোটা, হ্যাঁ পাপা এত ছোট, হ্যাঁ তার মানে এটা তোর মা। তোর মা লম্বা আর তোর পাপা ছোট পাড়া। হুম। আর এইগুলো কি? এগুলো এগুলো বাচ্চা। তোর মায়ের এতগুলো বাচ্চা? হায় আল্লাহ, বাপরে, তোর মা তো খ্যাপা হয়ে যাবে রে এতগুলো বাচ্চা নিয়ে। হ্যাঁ, ভালোই তো বানিয়েছিস।